Audio Jungle. আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আজ 9 তারিখ 12 মাস 2019 সোমবার। রোহিঙ্গার হকর আওয়াজ আরবি আর চ্যানেলত তরফতো আই অনারার বাই মোহাম্মদ অনারার খেদমতত হাজির হইলাম। খবর সুরখি মিটাই নভারিবদে সবুত কল সরমরহতা স্টেট কাউন্সিলর অংশান সুচিল্লাই জেনোসাইড গরিবার হরকত এ পর্যন্ত জারি রেখে বলি হইয়ে 45 রাইটর তরফতো জ্বর দিবার আগে আওয়াজ নেলার আর সার বেঙে গেম্বিয়ারে বল দিবলাই তৈয়ার হইয়ে বহুত দেশকল খবরর খোলাসা বুদ্ধিষ্ট ধর্ম মানুয়া বেশ ইচ্ছা তাকে দে দেশত মাঝে শান্তির ধর্ম মানুয়া হদে বুদ্ধিষ্টর ফুঙ্গিয় কলে দেশ দুনিয়ায় জানে ফান হরকত কল গজিয়ে দে আছে দে হিয়ানরে হন হালতত মিটাই নফারিব হিয়ান দুনিয়াল্লাই একান সবুত বনি গিয়ে গই হিয়ান হলদে সাপোর্টার অফ রোহিঙ্গা আওয়ার এনিমাইস রোহিঙ্গারে মদত করে দে হিতারা আর দুশ্মন There is no Rohingya in Myanmar. History has been our 2200 years. 2200 সালৰ বৰ্মাৰ হিষ্টৰীত মাজে হন ৰোহিংগ্যা নাই বুলি হৈ পোষ্টাৰ অকল ধৰি ৰোহিংগ্যাৰ খেলাফ হৰকত কল গজিল্লা আছে হুকুমতেও দেশত্যায়েও ৰোহিংগ্যাৰ খেলাফ নিভৃতি হতকল হোৱা নিফুরতি হরকত কল গড়ি দেশতো দৌড়াই দিবার লাতাত কোশিশ করাত আছিল ইয়ান একান আইসি জেল্লাই সবুত বনি থেকে আরে ফের খবর গুয়াত অংশান সুচির সফরের বাবতে লাইডেন ইউনিভার্সিটিতো দেশ বিদেশের বাবতে কানুনের প্রফেসর সিসিলি রইস হদেহি বাইয়ে চুক্তি সাথে এতরাজ করি হতকল হয়ে আছে হি আনলদে মঙ্গলবার দিন লুটি শুরু করি 3 দিনের আদালতর মোকাবেলাত যশকলর মন্তু স্টেট কাউন্সিলর অংশান সুচি হাজার ওইবদে প্রোগ্রাম মান বেশি বেকুফি হাম্বলি হয়ে আইসিজেত মদ্দিমা মোকাবেলা গরিবল্লাই হন দেশে সিয়াসদ্দান অকলরে হন হালতত দেফাড়া দেখান ইতিহাস নাই অক্সফোর্ড ইউনিভার্সিটিত ফন্না ফজ্জেদে অংশান সুচির ব্যাকগ্রাউন্ড সুন্দর হলেও নিজের বাজর একদা আহল নাই হিবা আদালতত পৌঁছিবার আগে হরি গিয়ে গই হিবা হইতে দে দরিয়াত বাসার বলি প্রফেসর সিসিলি রইস হদেহি বাইয়ে হয়ে দে আছে রোহিঙ্গার খেলাফ জেনোসাইড গজ্জে বলি হই বর্মাল্লাই আইসিজেত মাঝে মদ্দিমা কুলিলেও উত্তর আরকানত আছে দে বুসিদং শহরের এলাকার মাঝে ইনসানি হক লাতাত মারিগরাত আছে দে হিয়ান 45 রাইটর তরফতো খবর নেলাইয়ে এখন আইসিজেত মাঝে মদ্দিমা মোকাবেলা গড়া ফরত দে টাইম মগর মিলিটারি তরফতো ইনসানি হক মারি গড়ত দে সবুত কল লাতাত ফাত আছে বলি 45 রাইটর তরফতো হইয়ে এখনৰ টাইমত মাঝে বুচিদং শহরের এলাকাত আছে দে রোহিঙ্গসকলৰ বরে মিলিটারিত দে বর্ডার গার্ড পুলিশ সকলে জুলুম গড়ত দে হিয়ান বালাহাম ন দেহে তল্লা হিয়ান তিয়া গড়ে বললাই 45 রাইটর তরফতো বর্মার বাবুতে ইনসানি হকর মাহের কানেস্কি ডায়মন্ড হদে হিবাইয়ে হইয়ে হুকুমতের দে পুলিশর হরকত জরিয়া আইসিজের মামলারে আরো খরাব করে ফেলাইব গত গিয়ে হয় একদিন আগে রোহিঙ্গা 12 জনরে 45 রাইটর তরফতো হুসার গুজে দেহেড়ে সেপ্টেম্বর মাসের ভিতরে বুচিদং শহরের এলাকাত মাঝে মিলিটারি দে পুলিশে বলা জুরি হাম গড়াইয়ে দেখেন দিলা
হাত তাইন কেস লত পেয়ে তাবরিডে হদে ফারাহি এন 30 জন মানুষরে তারার হামগরে বললাই বনগুড়ি রেখে তারার মাল দৌলতরেও হারিলে ফেলাইয়ে হানাফি নাও নদের বলি হই তারার এলান নামাত মাঝে জাহের গুজে বুঝি ডঙর আছে দে পার্লিমেন্ট মেম্বরে রোহিঙ্গা দে মগর ওরে ইনসানি হক মারিগরের বলি খবরত মাঝে হইয়ে ইয়ানোর বাবতে মিলিটারি পশ্চিম সাইডর লারার জিম্মাদাররে ফুসার গুজেরার ন বলি হই ইনকার গুজেদা আছে এ খবর গান আর এফেদ মাঝে লিখিত মোতাবেক জানা গিয়ে আতাউল্লাহ দে হিতারে রোহিঙ্গাল্লাই নবী দি ফেড়াইয়ে দেন হিতার হার হঠাৎ মাঝে আর কম বলি হই হ নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়নের বাদে কম হদে লব্ধ হিবা দুনিয়াতু ফুরাই গিয়ে গই হিয়ানোর বদলাত উম্মত বলি হই জোরে আইসে লেডার উগাইয়া অ্যাক্টিভিস্ট উগাইয়ে হিবার ফিসালি দুংরইয়ারে জাতি বায়ান বলি হইলে মুনাসেব হইব এখন আতাউল্লাহে কম বলি হইয়রে আইয়ের রোহিঙ্গার ওরে জুলুম ও ইয়েদাহাতুল্লাহ দুনিয়ায় কোশিশ করি বর্মার জালেমরে সাজা দিবলাই কোশিশ করে দেহেডে আর গো জালেম মাতিয়াইয়ের এডে বুতরে রোহিঙ্গার অ্যাক্টিভিস্ট সিয়াসি গরুইয়কলর খেলাফ হতকল হয়ে দে আতাউল্লাহে এখন তারার টেঙত মাঝে সুমাদের আর একান হইলে বর্মার তরফত গবা জাত রোহিঙ্গা সকলের নজাইবুল্লাহ হইয়ে দা আছে এখন আসল হত হইলে গবা দিতেও জাত হেডে বেশ ইচ্ছা বর্মার তাব্বে হইলেও হেড ভূতত্ব একজন বর্মার এজেন্ট আর সার মেম্বর আছে দেহিয়ান আতাউল্লাহে জাহের ন করে হি বলতে 1 নম্বর ক্যাম্প ব্লক এফত মাঝে তাকিত দে সাবের আহমদ বাপর নাম আব্দুল মাহবুদ তার তো 3 বউ আছে বর্মার টিকানো হইলদে কমংসি হদে ফৈরা বাজার তাকিত হিতে 26 তারিখ 11 মাস 2019 দিন কেমত বর্মার ভিতরে গল্লে গই হিতে নিজে বাজে আরসার মেম্বর বলি হই একারার গড়ি বর্মার হেডে গলনের ফুয়ারে ফুয়ারে আইসিজেত মাঝে আরসার মেম্বর এজন হিসাবে তারা কি জুলুম গজি দেহিয়ান হরসবুত কল দিবলাই তৈয়ার হইয়ে দেহিয়ান জানা গিয়ে আখেরি হতল দে মুরার বুতরে হাওয়া নাই আতাউল্লাহ হয়ে দে হতারে অনরা সুন্দর করে শুনিস আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আই আতাউল্লাহ আবু আম্মার জুনুনি আজ ডিসেম্বর মাস 2019 8 তারিখ রবিবারে আই আর কোমর মন্তে হাজির হই একখান বেশি জরুরি মেসেজ লইরে আশা করি ওনারা আর মেসেজরে গৌরব সাথে শুনিবা সবসে পহলে আই গেম্বিয়ার দেশর বেশি শুক্রিয়া আদা করির যে গেম্বিয়াই নাকি রোহিঙ্গা কমরে বর্মা জালেম মিলিটারি গভর্নমেন্টে জুলুম গজ্জে দে ইন দিকে বুঝি বাজ্যে আর এ জালেম মিলিটারি গভর্নমেন্ট অরলা বলিওরে আইসিজিএম মাঝে কেস তুললে আই বেশা বেশি ইতার শুক্রিয়া আদা করির ইয়ার পর্যায়রে আর রোহিঙ্গা কমর পলিটিশিয়ান যেতারা গড়ের যে ভাই এমনি নাকি আসো দূরর মেহনত কল গড়র অনারারও বেশা বেশি শুক্রিয়া আদা করির আর অনারাতে আশা করি দে অনারা এ জালিম মিলিটারির হাকিকতরে পুরা দুনিয়ার মন্ত্রী জানাই দিবা বুঝাই দিবা আর কেস জিয়ান নাকি উঠতে ইয়ানরে আরো পাক্কা করিওরে রোহিঙ্গার হক মাঝে আরা জিতি দে হিন্দালা করিওরে অনারা ইয়ান মাঝে কোশিশ করে যাইবা আর আখিরিতি আই রোহিঙ্গা কমর পেন্দরে ইয়ান হয়তো স্যার যে ভাই নাকি বর্মার পক্ষে যাইরে গবা দিবাল্লা তৈয়ারও ও ভাই আইন তোমারা এ জালিম মিলিটারি গভর্নমেন্টর খতমান ওয়াচ্ছ ইতে বাইল অকল দেদ্দে দুক অকল দেদ্দে মক্কারি গরত দেহিন আজ্জা নয়ানো আজ্জা 70 বছর আগলতি ইতে আনারে দুক অকল দিয়াইয়ের ইয়াইও হিন্দালা দুকা দিওর অনারারে মিডা দিদি মিষ্টি দিদিওরে অনারারে গবা বানাইওরে রোহিঙ্গা কমরে নিচে ফেলাইতো সাথ দে রোহিঙ্গা কমরে দুষ দিত সাথ দে অতল্লাই অনারারে মানাগরির অনারা বুঝিবার কোশিশ করো এ জালেম মিলিটারির পক্ষে যাইরে অনরা গওয়া দিবাল্লা তৈয়ার নয়ও আর ইন্দালা
অন্য যেদুন নাকি আর রোহিঙ্গা কমকল আসো অনরা ইয়ানোর তৈয়ারি রেখো হামেশা আরকানুজ জমিন হদিয়ান আর আরকানুজ জমিনের হকদার আরাতে আর হক হামাহা জেঙ্গুরি লই যা ফুরিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এডে হাওয়ার আওয়াজ শুনতে হইছে, এটি কি টনের ভিতরে নাকি মুরার ভিতরে অনরা চিন্তা করিস? আইসিজেত শুধু বর্মার জালেমুল্লা ন, আর সার জালেমক করলেও জাগা একখান আছে দেখিয়া জানন চা বলি রোহিঙ্গার মুরব্বী কলে হইয়ে বর্মার খেলাফ হন একখান হাম গইলে আর সার তরফতো নইলে স্টেটমেন্ট নেলা, স্টেটমেন্ট যদি নেলাই নেফাইলে গালে হইলেও মাতি হিয়ানরে খসড়ি দিবলাই কোশিশ করে। ইয়াও আতাউল্লাহে গালে মাতের জিয়ানোর দ্বারা রোহিঙ্গার মামলাত লোকসানি ওইত পারে। আতাউল্লাহ দেহি তেহনো রোহিঙ্গাও ন, আর কানা তো এদে মানুষও ন, হিটা তো রোহিঙ্গাল্লা বলি ফেটফুরন্নান মুনাসেফও ন, কিয়ল্লা হইলে হিতেও গা বর্মার ডর বানাইয়া দালাল দে হেতল্লায় তামাম রোহিঙ্গা জাতীয় কলরে হওয়া যাত দে। আতাউল্লাহ দেহিতে বর্মার বানাইয়া এজেন্ট ওই কি নয়, হিতে ইয়া হইয়ে দে হতাহিয়ানের দে আগে হইয়ে দে হতাহিয়ান লই ফুনি অনারা বাবা চিন্তা করিস তন্তে শরমাইনসা তন্দুল্লাহ লিডরতি আশা করির আল্লাহ তাআলা ওনারা হেদায়েত দাও, কাই হেদায়েতুল্লাহ দোয়া করির। ইয়া বাদে পুরা রোহিঙ্গা কমরি ইয়ান জানাই দির আর পুরা রোহিঙ্গা কম বুঝি লইও জানি লইও শুনি লইও ইতারা জেরেজা খাস করি মাস্টার নুর সালামের দে আর টুংকে হদ দিবা দুনিয়া যে জায়গা যা ইতারার সোশ্যাল বাইকাট করো, মুকম্মল বাইকাট করো, হন হালত মাদে ইতারা লই রনরা নবইবা, হন হালত মাদে ইতারা লই মিডা হতানা হইবা, হন হালত মাদে ইতারা লই রনরা খুলিওর হতানা হইবা। যেতেদিন নাকি তারা তওবা করি নয় ইতারা লই ইতারারে কোনো নুকসান নকরিবা, হাতে নুকসান নকরিবা, গালে ইন্দালা হতা হইবা দে তারার লো তারার রগতি লোজরে বান ইতারারে ইন্দালা হতা হইবা। আর ইন্দালা কেমন মাদে কোনো হালত মাদে ইতারা আচ্ছি দইলে ইতারারে অনরা ইতারারে শক্ত এহতেজাজ নগরিওরে ইতারারে বাইকাট নগরিওরে যাইতে নদিবা। অতলা বলি আই আশা করি অনরা তওবা করি ফেলো, অনরা তওবা করি ফেলো, তওবার দরজা আল্লাহর খোলা আছে। তই অনরা রোহিঙ্গা কমল্লা হাকিকত মাদে জিন্দালা করিওরে হাম করা পরের হিন্দালা মরিবার আগুতি ইয়াং করিবারলা কোশিশ করো। ইয়া বাদে বর্মার খেলাফ মদিমা গুজিদে গেম্বিয়ার তরফু তুতি আইবুল্লাই কানাডা নেদারল্যান্ড হদে দেশহীন তৈয়ার ওয়েদি হিয়ান খবরত মাঝে লিখে ইয়ান তো বোঝা যাতে দেশ দুনিয়া জালেমক কলরে দুনিয়ার উড়ে তাকিতো নদীবদে হিয়ানর একান ইশারা বলি রোহিঙ্গার বুঝয়ক কলে হইরে আইয়ের আর আরবি আর চ্যানেলরে সৈয়াদ দে ফুনয়ক কলরে তেহদিল সাথে শুকরিয়া গরাজার আর আরবি আরর খবররে সমিবেশরে কমেন্ট বক্সত মাঝে ইনফর্ম করিবা বলি আশা করা যার। আজ্জার খবররে শেষ করিবার আগত বেগুনরে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।